আসসালামাইকুম ফ্রেন্ডস, ইটস মি জান দি ম্যাজিক ল্যাব। ইন্ট্রোটা দেখি হয়তো বুঝতে পেরেছেন আজকে অন্য একটা জায়গায় যাব। অনেকে হয়তো জায়গাটা চিনে, অনেকে হয়তো চিনে না। যারা চিনে তারা তো চিনে, আর যারা চিনে না আজকের জায়গাটা তাদের জন্য। সো লেটস ওয়াচ। আছে হাদি, আমার একটা ছোট ভাই, আর আছে আমার আর একটা ছোট ভাই এরিন। আমরা আছি এখন একই দিঘির পার। শব্দে এই গাছটার বহুত বয়স হয়েছে। এই গাছটা একই দিঘির পাড়ের লগে। একই দিঘি মানে রাখা হয়েছে কিসের জন্য বলতে পারেন? একই দিঘির পাড়ে এই দেশি এক লোকের নাম ছিল একুবাড়ি। একুবাড়ি? তো সেই থেকে ওই যে ছিল, যার জন্য এই পুকুরটা ছিল এই পরের নামই রাখছে একুবালি সড়ক। একুবালি সড়ক, হ্যাঁ। পরে দেখা গেছে মানে স্বামী স্ত্রীর কবর এইখানে আসছে কি করে? মানে ওসিয়ত করে দিয়ে যেন আমাদের কবর এখানে দেবে এটির উপরে। ও, এর জন্য স্বামী স্ত্রীর কবর এখানে দেওয়া আছে। অনেককেই জিজ্ঞেস করলাম যে এই গাছটার বিষয়ে, ওইখানে একটা কবর আছে স্বামী স্ত্রীর কবর নাকি। আর এই যে গাছটার যে ঐতিহ্য, এইটার যে বৈশিষ্ট্য অনেকেই বলতে পারলো না। বরিশালে
এমন একটা জায়গা আছে, আসলে অনেকে জানে না। জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসতে পারেন চাইলে।